আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো আছেন। আমি আজকে আপনারা লগে শেয়ার করবো যত সুন্দর সুন্দর কিতাব ফিজিং আছে ও তাই কেন দেখতে পারা এটা হয়েছে গিয়াহারি ফারো আর ওটা হয়েছে টিয়া, মানে যে সুন্দর সুন্দর মাশাআল্লাহ। আশা করি আপনারা সকলের ভালো লাগবো। আর যারা যারা দেখা প্লিজ আমার একটা লাইক দিবা, আর নতুন যারা তারা সাবস্ক্রাইব করবা। ওখানে আছে দেখতে পারা চিকেন, আসলে একটা সফর ভিডিও, তো আমার কাছে দেখে খুব ভালো লাগছে, এর লাগে আমি শেয়ার করছি আপনার লগে, জেনে আপনারাও দেখতে পারবা কত সুন্দর। আসলে যারা যারা কিনে আনতে যান সফর মাঝে, তো তারা পাইবা এটা যে সুন্দর দেখা চিকেন তারা রাখছেন সফর মাঝে। জানি না আপনারা কিলাম লাগে, আমার কাছে যে ভালো লাগে আমি দেখছি আমার ভালো লাগছে, এর লাগে আমি শেয়ার করি। আর ওটা দিছেন কিটা আমরা একজন বাই থাইন গেছিলা সফর, আর ও সবটাকে আমি আপনারারেও দেখাইরাম। এখানে আছে রাবিট, ওয়াও যে ভালো লাগে দেখতে। ও দেখো চিকেন তারা খানি খাইরা তারা ওখানে রাখিচ্ছেন, আর যারা বাই করতে পারবো সাইন তারা নিতে পারবো ওখান থেকে। ওখানে আছে দেখতে পারা ডগ তুইছেন, যে কিউট ডগ হল, আপনারা চাইলেও আনতে পারবা। আসলে যে কোনো সফর গেলেন আমি ডিফারেন্ট একটা জিনিস দেখলে যে ভালো লাগে, আর মন চায় সকলেও একটা জিনিসটা আমরা কিতা ভিডিও করি বা আমরা ওটা শেয়ার করি, যাতে আরও একজনে মানে দেখতে পারেন আমার যে ভালো লাগছে। তো আমি শেয়ার করছি আপনারা লোকে, আশা করি আপনারা ভালো লাগবো, আপনারা শেয়ার করবা আরও কারোর লোকে, তো তারাও দেখে লিবা। এখানেও ও দেখো যে সুন্দর, আমার তো যে ভালো লাগে দেখতে, নিশ্চয় আপনারা আরও অনেক ভালো লাগছে। ও দেখো এখানে আরও আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে সুন্দর সুন্দর আমার যে ভালো লাগে। তার কালার গুলো কত সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট কালার। আসলে দেখতে বোঝা যায় যেমন কেউ একজন মানুষের ওটা কালার দিচ্ছেন, আসলে না, এটা আল্লাহ তারারে ওলানো সৃষ্টি করছেন, ভালো লাগে। এখানে একটা ওয়া যে সুন্দর একটা চিকেন, দেখতে পারে তেন তেন খাইতা চাইরা, ওখানে খানি আছে টানটানো লাগে তেন তেন খাইরা, আর নিচে আছে ছোটো টানটানোর বাচ্চান। আসলে জানি না, সপ্তাহ পরে জানি আমি ও ভিডিও দেখলাম, আমি থিঙ্ক করছি যে যদিন তারা রেন আমি আউট করে দেওয়া যায়, তো তারা কত হাফি থাকলাও নেই, আর তারা কেটা কত পারলাম না যাইতে পারলাম নেই, আর দেখেন তো এলাম হইতো না, তারা তো এখানে সফর আসছেন লাগে। ও এখানেও এগুলো কিতা সফর নাই, একটা এরিয়ার মাঝে তারা খানি দিয়ে আর ওগুন ধরে রাখছেন। বালা তাবাসালাম।